আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আবার একটা আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি মূলত দারাজ থেকে খুবই অল্প স্বল্প টাকার জিনিসপত্র অর্ডার করে থাকি। খুব বেশি টাকা ব্যয় করে আমি এখানে জিনিসপত্র অর্ডার করি না, যেহেতু এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম। অনেক সময় দেখা যায় খুবই ভালো প্রোডাক্ট পাই, আবার অনেক সময় দেখা যায় খুবই নিম্নমানের বাজে প্রোডাক্ট পেয়ে থাকি। তাই এই বিশ্বাসের জায়গাটা একটু নড়বড়ে হওয়ার কারণে খুবই লো বাজেটের জিনিসপত্র আমি সবসময় অর্ডার করে থাকি। এই প্রথম আমি এরকম একটা বাজেটের প্রোডাক্ট দারাজ থেকে অর্ডার করেছি। আমি এখানে একটা বেবি ফিডিং হাই চেয়ার অর্ডার করেছি, যেটা 3 in 1। এটা ভাভো কোম্পানির একটা চাইনিজ প্রোডাক্ট। আমি জানি না আমি নামটা ঠিক মতো উচ্চারণ করতে পেরেছি কিনা। এই চেয়ারের প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট ছিল, এগুলি হচ্ছে সেট আপ করতে হবে। দারাজের এই প্যাকেজিংটা খুবই ভালো ছিল, ওরা খুব সাধ্যমতো সাথে এবং খুব সুন্দরভাবে প্যাকেজটা করেছিল, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। একদমই কোনো ধরনের ড্যামেজ হয়নি, ইভেন যে প্যাকেটটা পাঠিয়েছিল ওই প্যাকেটেও কোনো ধরনের ড্যামেজ হয়নি। প্রত্যেকটা ম্যাটেরিয়ালই বেশ কোয়ালিটিফুল ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখানে ওরা একটা ইনস্ট্রাকশন পেপার দিয়েছে, যেটাতে চাইনিজ লেখা। আমার বোঝার সাধ্য আসলে নাই, ছবি দেখে যতটুকু বুঝতে পেরেছি সেভাবে আমি হাই চেয়ারটা সেট করেছি। হাই চেয়ারটা সেট করতে আমার মিনিমাম 8 ঘন্টা সময় লেগেছে। আমি পুরো চেয়ারটাকে সেট করে নিয়েছি। আমি সবগুলি ম্যাটেরিয়াল ইউজ করে এখানে সেট করেছি। এটাকে মূলত 3টা ফর্মে সেট করা যায়: একদম ছোট, মাঝারি এবং হাই। আমি পুরো হাইটা সেট করেছি। আমি যখন চেয়ারটা অর্ডার করেছিলাম তখন এটার প্রাইস ছিল ৩,৯৫০ টাকা। এখন আবার দেখলাম এটাকে ৩,৯৯৯ টাকা করে ফেলা হয়েছে। আমি এটাকে ক্যাশ অন ডেলিভারি করেছিলাম, যাতে আমি প্রোডাক্টটা যখন রাখি তখন দেখে নিতে পারি। তো এটা নিয়েছিল আমার কাছ থেকে ৪,১৫৫ টাকা মোট পড়েছিল। এটা কিন্তু অন্যান্য জায়গায় আরও অনেক বেশি প্রাইস চায়। আমি ইউটিউবে দেখেছিলাম ওরা ৪,৫০০ টাকার মতো চায়, বিভিন্ন পেজেও এরকমই চায়। এবং আমি ব্রাহ্মণবাড়িয়া শহরে দেখেছিলাম ওরা প্রায় ৫,০০০ টাকার মতো আমার কাছে চেয়েছিল। পরবর্তীতে আমি দারাজ থেকে এটা নিয়েছি। এই জিনিসটা নিয়ে আমি খুবই স্যাটিসফাইড, আর এটা আমি ইউজও করছি, বেশ ভালো।